আকাশের অদ্ভুত নীলে, পড়ন্ত আলোয় তখন সন্ধে হয়ে আসে। মাল্টিপল ন্যারেটিভে খেলা চলে বালুকা বেলায়। কিছু নৌকো রাখা থাকে সারি বেঁধে, ভেসেছিল যারা সকালে, ভাসবে আবার কাল দিন শেষ হয়ে গেলে, গুটিয়ে যায় হাল। দাঁড় টেনে সারাদিন ক্লান্ত বোটম্যান ঘরে ফেরবার আগে নৌকোর পাশে মাঝে বসে থাকে। দাঁড়িয়ে থাকে নৌকোয় হেলান দিয়ে কেউ, বালির উপর হেঁটে চলে অসংখ্য জনগণ। ফুর্তি, আনন্দ, উচ্ছ্বাসের সন্ধানে দূরে আলো জ্বলে ওঠে নীল আকাশ। পাখি ডাকে বাড়ি ফেরবার পথে, বাসায় ফিরে দিনের শেষে কিছু শব্দ করে হয়তো কালকের প্ল্যান অথবা সারাদিনের ক্লান্তির পরিসংখ্যান। মানুষের হুজ্জুতি চলতে থাকে। কুকুর হেঁটে যায় বাড়ির ওপরে। হঠাৎ করে প্রকট হয় ঝিকমিক তারা। সভ্যতার একখণ্ড চিত্র দেখা যায় সমুদ্রের পাড়ে। বালবিচি আনন্দের মাঝে নিরানন্দ লুকিয়ে রাখবার প্রচণ্ড প্রয়াসে বাল ছিঁড়ে চলে বাল নাগরিক সদলে। ছেঁড়া বাল হয়তো বালির সাথে মিশে যায়, গড়াগড়ি খায়, অথবা সমুদ্রের জলে তরঙ্গে ফেনায় বালপনায় মেতে ওঠে। কত বাল দলে দলে এমনই সন্ধ্যায় জেনেছে জীবন মানে নড়ে চড়ে বেড়ানো। নারকোল গাছ হেলে যায় বাড়ি থেকে সমুদ্রের দিকে, হাত বাড়ায়। আমিও হাত বাড়াই একা উপকূলে বসে, সাগরের পানে দিগন্ত রেখা ছুঁতে পারবো না জেনে। হাতের ওপারে মহাসাগর, এপারে আমার বাল জীর্ণ শরীর। অসংখ্য রক্তকণিকা ধমনীতে বয়ে চলে সমুদ্রের তরঙ্গ। আমি ফেনা স্পর্শ করি তীর থেকে, আমি ফেনা স্পর্শ করি অনেক দূর থেকে। আবার ফেনায় ভেসে যাই বালপনায় অনেক দূর থেকে। মাঝে মাঝে নৃত্যের ভঙ্গি করে সাগরের কূলের নটরাজ হয়ে উঠবার শখ হয়। আঙুল নিষ্পিস করে তরঙ্গের পানে, নৃত্যের ছন্দে নিজেকে মিশিয়ে দেওয়ার চেষ্টা করি। হেঁটে চলে কোনো পরিবার শিশুসহ। দাঁড়িয়ে থাকে এক তরুণী, বহু সময় ধরে সেলফি তুলে চলে। আমি আবার নিমগ্ন হবার চেষ্টা করি কবিতার ছন্দহীনতায়, জীবনের ছন্দহীনতায়। অদ্ভুত হারমোনি ওদের ঢুকে যায়। দিনরাত হারমোনি, হারমোনি, নীলাকাশ আর সবুজ গাছ।
আর তপ্ত বালু যখন ঠান্ডা হয়ে আসে দিনের শেষে, আকাশের নীল রং যখন কালো হয়ে যায়, সেই সন্ধিক্ষণে বসে দাঁত কেলাই। তোমাকে মনে পড়ে তোমার জীবনের কথা, তোমার সাথে কাটানো অনেক মুহূর্ত এই সাগরেই মিশেছিল। হয়তো সাগরের পাশে তুমি ছিলাম না, কিন্তু সাগর আমাদের মনে রেখেছে এই বিশ্বাসে শশাগড়া ধরণীর তীরে বসে বাল ছিঁড়ি সারা বেলা। এই বালুকা বেলায় বাল ছিঁড়েছিলেন, একটি সে মুহূর্ত বেঁচেছিলেন। অনেক মুহূর্ত জুড়ে জুড়ে জীবনের ন্যারেটিভ খুঁজে যায়, এলোমেলো ন্যারেটিভ ছড়িয়ে থাকে চারিধারে অসংখ্য। কেউ হেঁটে যায়, কেউ বসে থাকে, কেউ নৌকার পাশে, কেউ আকাশের নিচে, কেউ অনেক দূরের দিকে তাকায়। দূর, অনেক দূর, দিগন্ত। দূরত্বের সংজ্ঞা বারে বারে খুঁজে ফেরে বোকাচোদা প্রাণ। বোকাচোদা প্রাণে ঢেউ ওঠে, তরঙ্গ এলোমেলো পড়ে, উচ্ছ্বাস। ফুর্তির খোঁজে এলোমেলো উচ্ছ্বাস উচ্ছ্বসিত হয়ে ওঠে ফেনায়। এলোমেলো উচ্ছ্বাসে প্রচণ্ড ফোরপ্লের খোঁজ পাই। মনে হয় নগ্ন মহাসাগরে আমি একা বাড়া নৌকো লয়ে ভেসে যাব কোনো তটরেখা পেরিয়ে দিগন্ত রেখার সন্ধানে। বাড়া নৌকো দুলে ওঠে সমুদ্রের বুক চিরে, ঢেউ পেরিয়ে দিগন্তের পানে। সমুদ্রের উপকূলে শহর, শহরের ছবি। কেউ বসে থাকে স্থির, কেউ নড়ে চড়ে ফেরে। সভ্যতা আছড়ে পড়ে মহাসাগরের তীরে, আর মহাসাগর মহাসময় হয়ে সভ্যতার ঠোঁটে ঠোঁট রাখে। হে সভ্যতা, তুমি কি দেখেছো মহাসাগর? মহাসাগর বাল ছিঁড়ে গেছে তোমার পাশে বসে, আর তুমি বাল ছিঁড়ে গেছো মহাসাগরের পাশে। সভ্যতা মহাসাগরের মেলবন্ধনে এই চমৎকার বালকারী রন্ধনে তোমার আমার বিস্ময় জেগে ওঠে। প্রকৃতির উপকূলে বসে কেন পদেকাঠি করতে চাও সারাদিন? তুমি কি জানো? তুমি কি হাত মেলেছ প্রকৃতির পানে? ফেনা ছুঁয়েছে তোমার আঙুল? ফেনা মেখেছ গাঁড়ে কখনো? দূর হতে দেখেছ ফেরনি ভোয়া আকাশ? দূর হতে দেখেছ আলোকমালা? ভেসে আসা নৌকো দিনের শেষে ফেরে বাড়ি। তোমার জীবনের শেষে যেমন করে ফিরবে তুমি শরীরহীন দেশে আনাড়ি। তার মাঝে মুহূর্ত রচিয়েছ। কি মুহূর্ত? সে মুহূর্ত কি জল? সে মুহূর্ত বালি? সে মুহূর্ত হাওয়া? সে মুহূর্ত ফেরনিভ? কি মুহূর্ত? কি তরঙ্গ? কি রচিয়েছ? কখন রচিয়েছ? কি জীবন? কেমন করে বেঁচেছ? তোমাকে কি জিজ্ঞেস করেনি সাগর? তোমার নিতম্বে যে হাওয়া খেলে গেছে, সেই হাওয়ায় কখনো লবণ জলের সাথে জাগেনি প্রেম তোমার হৃদয়? প্রেমময় হৃদয় নিয়ে দেখেছ তরঙ্গের পানে? শুনেছ মহাসাগরের বার্তা? আপন ছায়া সমুদ্রের জলে পড়েছে, সে ছায়ায় তরঙ্গ খেলেছে। নড়ে গেছে ছায়া, মিশে গেছে বালুকা বেলায়, মিশে গেছে ছায়া আকাশে, উড়ে গেছে ঈগল। আবার
তোমার পানে চেয়ে দাঁত কেলিয়ে গেছে ঈগল। তোমার পদে ঠুকরেছে সময়, হাওয়া দেয়, বৃষ্টি হয়, ভেসে যায় তটরেখা। তোমার জীবনের ন্যারেটিভ যেভাবে হাওয়া দেয়, বৃষ্টি হয়, ভেসে যায় তটরেখা এলোমেলো হাওয়ায়। অনেক ছায়া পড়ে, অনেক নকল আলো। দিনের আলো নিভে গেলে সভ্যতার নকল আলো জ্বলে ওঠে। নকল আলোর মধ্যে পড়ে থাকে বিয়ারের বটল, একটি সোজা, একটি কাত। ম্যারাপের নিচে অদ্ভুতভাবে পড়ে থাকে। পাশে চেয়ার রাখা, কেউ এসে বসেছিল, কেউ এসে বসবে আবার। খালি বিয়ারের বটলে ছায়া পড়ে আমার, ছায়ার দিকে হেঁটে যাই ছায়া হয়ে। বিয়ারের বটলের পাশে ক্যামেরা নেমে আসে, ব্যাকড্রপে সমুদ্র রাখা থাকে। হে সভ্যতা, তুমি কোথায়? তুমি সমুদ্রে, তটরেখায়, উড়ন্ত শ্মশানে, কোথায় তুমি? হেঁটে যাওয়া মানুষে তার হাতের আলোয়, মোবাইল ফোনের ডিসপ্লেতে, অথবা যে শিশু কালো প্যান্টুলুন লাল জামা পরে হেঁটে চলে বাপ মার হাত ধরে, তুমি কি সেই শিশুর পায়ে পায়ে হেঁটে চলো সমুদ্র তটরেখায়? নাকি তার বাপ মার মতো আগলে রাখো পরবর্তী প্রজন্মের নিরাপত্তা? কে তুমি? কোথায় তুমি? মধ্যলাও ছোট্ট প্যান্টুলুন পরে, তোমার প্যান্টুলুনের নিচে থাকে জাঙ্গিয়া, জাঙ্গিয়ার ভেতরে তোমার গোপনাঙ্গ। সেখানে কি সুরসুর করে তোমার কামনা, বালগুলি, স্বপ্ন, নতুন জন্মের আশা? নাকি তোমার সেই চিরন্তন ইন্টিগ্রেটেড ভালোবাসা? ডাইভার্সড হয়ে যায় তোমার প্রাণ, অথবা কনভার্সড হয়ে যায় তোমার আত্মা। ঠিক কি হয় তুমি যখন বেঁচে থাকো এক একটি মুহূর্তে? ঠিক কি হয়? তোমার রক্তে কি রসায়ন খেলে? তোমার সভ্যতার রসায়ন তুমি কি ল্যাবে দেখেছো খুঁড়ে খুঁড়ে কাঁচের বোতলের পেছনে? অণু পরমাণু মাইক্রোস্কোপের নিচে রেখে কি দৃশ্য দেখেছো? মাইক্রোবস, তার ন্যারেটিভ, তার গল্প। জীবাণুর কোনো ন্যারেটিভ থাকে? তুমি দেখেছো জীবাণুর ন্যারেটিভ? তুমি কি এক জীবাণু? তোমার ন্যারেটিভ আছে? কি ধরনের জীবাণু তুমি? গল্পহীন, অথবা মাইক্রোস্কোপের নিচে রাখলে তোমাকে কিলবিল কিলবিল এবং কিলবিল করতে দেখা যায়। সমুদ্রের ঢেউয়ে কি তুমি কিলবিল দেখতে পাও? তুমি কি তরঙ্গ দেখতে পাও? তুমি কি দেখতে পাও ঢেউয়ের নৃত্য? তুমি কি নটরাজকে দেখতে পাও সেখানে? তুমি কি নিজেকে দেখতে পাও? সারি সারি নারকোল গাছ যখন দাঁড়িয়ে থাকে, কেউ হেলে কেউ সোজা, তুমি কি ছন্দ নাটক খুঁজে পাও, কম্পোজিশন সেখানে? তোমার মনে হয় গোটা পৃথিবী এক মঞ্চ, গোটা পৃথিবী এক ক্যানভাস, গোটা মহাসাগর এক অদ্ভুত ক্যালাইডোস্কোপ কেলাইতেছে তোমার পানে তাকাইয়া? ঢেউয়ের শব্দ হয়, আবার ঢেউয়ের শব্দ হয়। এক ঢেউয়ের শব্দের সাথে পরবর্তী ঢেউয়ের শব্দ যখন মিশে যায়, তুমি কোথায় মিশে যাও? তুমি তো ঢেউ, তুমি ঠিক মিশে যাও আমাতে। তুমি ঢেউ, আমি ঢেউ, আমরা তরঙ্গ। তুমি কি হাত বাড়াও আমার ফেনাময় অস্তিত্বের দিকে? তুমি কি ঈগল? তুমি গাছের পাতা?
তুমি বিয়ারের বটল, তুমি আমার ছেড়ে যাওয়া হাওয়াই চপ্পল। তুমি কি মিশে গেছো বালিতে কাল রাতে দেখা কাঁকড়াটার মতন? তুমি কি খোলস ছেড়ে বেরিয়ে এসেছো কখনো? নিরাপত্তাহীনতায় অথবা নিরাপত্তার খোঁজে, নতুন গল্পের খোঁজে, অসংখ্য গল্প, অসংখ্য ন্যারেটিভ চলতে থাকে চারিপাশে। অসংখ্য বালুকা কণার মতন, অসংখ্য মানুষের অসংখ্য চিন্তার মতন, অসংখ্য গল্প, অসংখ্য শান্তির খোঁজ, অসংখ্য দুরভিসন্ধি ফেলে রেখে তুমি আবার সমুদ্রের পাড়ে এসে খেলতে চাও। কি খেলা? তুমি কি জানো কি খেলা? তুমি খেলা আবিষ্কার করতে চাও সমুদ্রের পানে চেয়ে, তটরেখার পানে চেয়ে, অর্ধেক জলে ভিজে, অর্ধেক শুকনো ডাঙায় থেকে মাঝে মাঝে রোদ পোহাও, মাঝে মাঝে ভিজে যাও, মাঝে মাঝে বালি মেখে নাও পোঁদে। তোমার পোঁদে আজও শুকনো বালি লেগে আছে, মিশরীয় ইনকা সভ্যতার বালি, পিরামিডের বালি, সিন্ধু সভ্যতার বালি, প্রাগৈতিহাসিক বালি আজও লেগে আছে তোমার পোঁদে। দেখো তোমার পোঁদের ফুটোর পানে তাকিয়ে দেখো, হয়তো কিছু বালি ঢুকে গেছে তোমার শরীরের ভেতরে, হয়তো পোঁদের ফুটো হয়ে ক্ষুদ্রান্ত বৃহদান্ত ইত্যাদি পেরিয়ে তোমার স্টমাকে, পাকস্থলিতে উল্টো পথে কিছু বালি ঢুকেছে। সে বালি কি তুমি চেয়েছিলে? তুমি কি সভ্যতা গিলে ফেলেছো? তোমার প্রাণে অশান্তির কারণ কি? তুমি দাঙ্গা করো কেন? তুমি একটা বোকাচোদা প্রধানমন্ত্রীর পায়ে গিয়ে পড়ো কেন? তুমি প্রকৃতির পাশে এসে যে তুমি হুজ্জুতি করছো, যে তুমি ছুঁতে চাইছো এই সমুদ্রের জলকে নিজের মতন করে, এই সমুদ্র এবং বালুকা বেলার মিলনে তুমি যে অর্গাজম ফিল করছো নিজের প্রাণে, তোমার পোঁদে ঢুকেছে যে সুখ, শান্তি এবং তরঙ্গের নেশা, তা কি চিরন্তন না তা মুহূর্ত আশ্রয়? এ কি প্রশ্ন? এ কি দর্শন? এ কি তোমার নিজস্ব বাল হলকর্ষণ? তুমি কি খুঁড়েছো নিজেকে? নিজের পোঁদে হাল দিয়ে তুমি কি চাষ করেছো বোকাচোদা? সে চাষে তুমি কি কোনো দর্শন লাভ করেছো বোকাচোদা? তুমি বোকাচোদা বাল, আমি বোকাচোদা বাল। সারা জীবন শিশুগিরি করতে পেরেছি কি আমরা ভালো করে? শিশুর চেতনায় যে ব্যক্তি, সে ব্যক্তিতে তুমি কি অবগাহন করেছো? পোঁদ ডুবিয়ে স্নান করেছো কখনো? শিশুময় তরঙ্গে উচ্ছ্বাসের সাথে সমুদ্রকে আলিঙ্গন করেছো তুমি কখনো? পাহাড়কে, আকাশকে, মানুষকে, নিজেকে? তুমি একটা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পোঁদে ঢুকিয়ে ঘুরে বেড়াচ্ছ, সকলকে দেখাচ্ছ আমার পোঁদের ফুটোটা কত বড়, কত চওড়া, কত গভীর। এসো আমার পোঁদ মারো, বিনিময়ে টাকা দাও। এসো আমার পোঁদ মারো, বিনিময়ে টাকা দাও। এই বলে সারাদিন তুমি সেলফি তুলে গেছো, চুল নাড়িয়ে, হাত পা নাড়িয়ে, ট্যাটু করে গেছো পোঁদে, ট্যাটু করে গেছো গোপনাঙ্গের পাশে, গাঁট দুলিয়ে হেঁটে গিয়ে সকলকে দেখানোর চেষ্টা করেছো, দেখো আমি কেমন গাঁট দুলিয়ে হেঁটে যাই সাগরের পাড়ে। আজও হাঁটছো তুমি। ঈগল দেখেছে তোমাকে, ঈগল দেখেছে আমাকে, সমুদ্রের স্রোত ভালোবেসেছে তোমাকে। তুমি ভুলে গেছো কয়লা খনি হলে তোমার এই শান্তি থাকবে না। সমুদ্রের পাড়ে এসে দুদণ্ড বসে তুমি যে ফুর্তি করার চেষ্টা করছো, কয়লা খনির ধোঁয়ায় ভরে যাবে তোমার আকাশ। থাকবে না শান্তি, থাকবে না গাছ। বোকাচোদা ফ্যাসিস্ট শাসক যখন তোমার গাঁড়ে করবে হুড়কো, তুমি এই মুহূর্তটা খুঁজে পাবে না বোকাচোদা, যে মুহূর্তে তুমি তরঙ্গের সন্ধান করো, যে মুহূর্তে তুমি সমুদ্রের সন্ধান করো। সমুদ্র তোমার শরীরের বাইরে নয়, সমুদ্র তোমার চেতনার বাইরে নয়, সমুদ্র তোমার আত্মার বাইরে নয়। তুমি একটি সিমুলেশন গান্ডু। তুমি যে প্রকৃতি, তুমি যে আকাশ, তুমি যে ঈগল, তুমি যে সন্ধ্যা, তুমি যে দিগন্ত, তুমি যে বালুকার দিকে হাত মেলে দেওয়া তুমি, তুমি যে ঘুমন্ত কুকুর,
তুমি যে বালির ওপরে আঁকিবুকি, যে তুমি দূর আকাশের আলোক রেখায় মিশে আছো, যে তুমি শহরের বিলবোর্ড দেখে গেছো, বিয়ারের দোকানের বিজ্ঞাপন দেখে গেছো, ঠান্ডা পানীয়ের দোকানের বিজ্ঞাপন দেখে গেছো, আইসক্রিমের বিজ্ঞাপন দেখে গেছো, শুধু দেখে যাওনি, চেটে পুটে পুড়ে গেছো পাকস্থলীতে। দূরে আলো মিটমিট করে উঠেছে, তুমি আবার ফিরে গেছো তোমার জীবনের ক্ষুদ্র তরঙ্গে। সেই তুমি হেলে পড়া গাছের পাশে বালুকা বেলার বিশালতার মগ্নতায় হেঁটে গেছো খেলার মাঠ থেকে যেভাবে ফিরে চলে খেলোয়াড়, সেইভাবে ফিরে গেছো বাড়ি। দিনের শেষে অনেক খেললাম এই শান্তি নিয়ে। কাল বৃষ্টি হয়েছে রাতে, ধুয়ে গেছে বালুকা বেলা, সাগরের জলে মিশেছে আরও কিছু বালি, ঘোলাটে সাগরের জল মাঝরাতে উঠে এসেছে আরও একটু ওপরে শহরের পানে। প্রতি বছর 3-4 সেন্টিমিটার করে বেড়ে গেছে সাগরের জল, ভয়ানকভাবে আইস ক্যাপ গলে গেছে তোমার জন্যে। তুমি ধ্বংস করেছো নেচারকে, প্রকৃতিকে, ওভার ইউজ করেছো, অতি ব্যবহার করেছো সকল কিছু। খেয়ে দে তোমার সময় পেলে সেখানে তুমি নেচারকে ধ্বংস করার খেলায় মেতে উঠেছো। বারে বারে সম্পদের তুমি মূল্য বোঝনি, নিজের মূল্য বোঝনি। তুমি যে সম্পদ, তোমাকে অতি ব্যবহার করতে গেছো। তোমার সুখকে দ্বিগুণিত, ত্রিগুণিত, চতুর্গুণিত, অসংখ্য বালগুণিত করে চলেছো তুমি। তার কারণ সুখের মানে তুমি হয়তো বোঝনি, এখনো বোঝনি, বুঝবে না তরঙ্গের মানে। বুঝতে গিয়ে আছড়ে পড়েছ মুখ থুবড়ে তটরেখার অনেক আগে। প্রাত্যহিক জীবনে ঘরে বসে পদ মারামারি করে গেছো দেড়ে কোষে। তোমার জীবনে ঘুণ ধরা কিছু সময়, যাকে তুমি সুখ বলে জেনেছো, হুজ্জুতি বলে জেনেছো, আমি বলে জেনেছো। তোমার আমি কখনো মিশেছে সমুদ্রে? তোমার আমিতে সমুদ্র মিশেছে? কি খুঁজেছো তুমি সমুদ্রের পাড়ে? কি খুঁজেছো তুমি সভ্যতায়? হে মানব, হে সভ্য মানব। অনেক সকাল, অনেক দুপুর, অনেক সন্ধে, অনেক রাত, অনেক বাল ছেঁড়া, অনেক গাঁড় মারা, অনেক বোকাচোদামি তুমি করে গেছো। সারা জীবন মন দিয়ে, প্রাণ দিয়ে, প্রচণ্ডভাবে হাত মেরে গেছো বীর্যপাতের আশায়, যে বীর্য তুমি ভাসিয়ে দিয়েছ ড্রেনের জলে। অসম্ভব পরিশ্রম করে মুঠো করে ধরেছো তোমার যৌনাঙ্গ। প্রচণ্ড টানা হ্যাঁচড়া করে, প্রচণ্ড প্যাশানে তুমি অনেকক্ষণ ধরে আগুপিছু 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 করে গেছো। সেই তোমার হাই স্কুলের দিন থেকে হাওড়া শিয়ালদা খেলে গেছো, পূর্ব পশ্চিম অথবা রামলক্ষণ যাই খেলেছো। হস্তমৈথুন খেলা, হস্তমৈথুন কালে তোমার বালগুলি মাঝে মাঝে অনিচ্ছাকৃতভাবে ঝরে গেছে। তুমি চাওনি বাল ছিঁড়তে, তুমি চেয়েছিলে খিঁচতে, কিন্তু খিঁচিতে খিঁচিতে বাল কবে পেল পাখা? ঝরিয়া ঝরিয়া ওড়ে যায় না সে রাখা। বাল ছেঁড়বার কথা তুমি হয়তো ভাবনি, ভেবেছ খেঁচার কথা।
খিঁচিতে খিঁচিতে তোমার বাল ঝরে পড়ে গেছে। দেখো আজ তোমার বীর্য, সেদিন যে বীর্য ভাসিয়েছিলে ড্রেনের জলে তোমার হোম টাউনে, আজ হয়তো এই মহাসাগরে মিলেমিশে আছে সময়ের সাথে। সেই বীর্য, সেই আগুন, সেই তুমি, সেই বাল হয়তো মিশে আছে বালির তলায় 10 বছর 20 বছর আগের বাল। হয়তো কোনো কাঁকড়া, পিঁপড়ে, সামুদ্রিক প্রাণী সেই বাল আশ্রয় করে দুদণ্ড ঘুমিয়েছে, তুমি জানতে পারো। তুমি এক বাল, তোমাকে আশ্রয় করে হয়তো কিছু প্রাণী দুদণ্ড শান্তিতে ঘুমাতে পারে। এই মহাসাগরের কূলে, এই সভ্যতায় তুমি আত্মসুখ সন্ধানে সেই প্রাণীদের চিনতে পেরেছ। তুমি তো এই ইকোলজির অংশ, তুমি তো এই মহাজগতের বংশ। পারবে তুমি থামাতে এই ধ্বংস? পারবে তুমি বন্ধ করতে পৃথিবীকে শোষণ করার বালপনা, পৃথিবীকে ছিঁড়ে খুঁড়ে নষ্ট করে হুজ্জুতি করার এই বালপনা? মহাকাশের সামনে দাঁড়িয়ে সাগরের পানে হাত বাড়িয়ে বোকাচোদা তুমি কি শপথ নিতে পারো প্রাকৃতিক সম্পদকে ন্যূনতম ব্যবহার করে জীবন কাটানোর, গাছ লাগানোর, বন সৃজনের, সুস্থ চেতনায় ধ্যানস্থ হবার, সে চেতনা ছড়িয়ে দেবার তরঙ্গে? তুমি কি নিজেকে প্রকৃতি বলে মনে করতে পারো, না প্রকৃতিকে তোমার শত্রু বলে মনে করো? প্রকৃতিকে তোমার ফুর্তি বলে মনে করো? প্রকৃতি কি তোমার কাছে কোনো বেশ্যা যে সেজে দাঁড়িয়ে আছে গাছপালা নদীনালা নিয়ে, আর তুমি গিয়ে তার পোঁদ মারবে? প্রকৃতির সাথে তুমি কি অ্যানাল সেক্স করতে চাও? তুমি কি প্রকৃতির গান মারতে চাও? ঠিক কীভাবে? অথবা তুমি নিজে হয়ে উঠতে চাও এক দেহ ব্যবসায়ী, যে দেহ নিয়ে তুমি টুকরো টুকরো করে সভ্যতাকে বিলিয়ে দিতে চাও ভোগের আশায়, আবার সেই ভোগ তুমি একত্রিত করে হয়ে উঠতে চাও নিজে? কোন গল্পে আছো তুমি, কোন ন্যারেটিভে? কি স্বাদ বলো তোমার জিভে? কি স্বাদে বেঁচে আছো তুমি? কি স্বাদে বেঁচে আছি আমি? তা কি অম্ল মধুর তিক্ত? তা কি সুমিষ্ট? তা কি বিষ্ঠার মতো? তা কি নিষ্ঠার মতো? তা কি নিষ্ঠুর? হে আগুন, হে প্রকৃতির অংশ, হে দেবতা, হে মানব দেব, দাঁড়াও, প্রকৃতির কোলে শুয়ে পড়ো, ঠ্যাং নাচাও, গাঁট দোলাও, আকাশের পানে হাত বাড়াও। হ্যাঁ না, তটরেখা, জলরাশি, দিগন্ত, নক্ষত্র, আকাশ, মহাকাশ, অসংখ্য মানুষের অসংখ্য গল্প, মুহূর্ত, দূরে জ্বলে থাকা আলো। দেখো, স্পর্শ করেছে, স্পর্শ করেছে তোমার হৃদয়, স্পর্শ করেছে তোমার চেতনা, স্পর্শ করেছে তোমার অস্তিত্ব, তোমার জীবনের গল্প, তোমার ন্যারেটিভ, তোমার পুঞ্জীভূত এনার্জি থেকে খসে পড়া টুকরো মুহূর্ত। যে তুমি মহাকাশ, যে তুমি মহাপাবক, যে তুমি মহাবৃক্ষ, যে তুমি মহাসাগর। তুমি কি হেঁটে যেতে চাও
সেই বিশালতার পানে, সেই সমগ্রতার পানে? তুমি কি তার স্বাদ নিতে চাও? তোমার জীবন কোনোদিন পেয়েছে সেই স্বাদ? দূরে টিম টিম আলো জ্বলেছে, বসে থেকেছে দুটি চেয়ার, মাঝখানে একটি খাটিয়া, লাল রং ম্যাট্রেস। তারই ফাঁকে পড়ে থাকে সময়, তারই ফাঁকে পড়ে থাকে তোমার চেনা পৃথিবী, তোমার চেনা জীবনের গল্প। পড়ে থাকে তটরেখায়, পড়ে থাকে ক্ষুদ্রতা এবং মহত্বের মাঝখানের সীমারেখায়, যেখানে তুমি মিলে যাও, তোমার আত্মা মিলে যায় পরমাত্মার সাথে, তোমার ক্ষুদ্রতা মিলে যায় মহাসাগরের ব্যাকড্রপে এসে, তুমি আবার সাগর হয়ে ওঠো। সাগরের তীরে তুমি সাগর তরঙ্গ ফেনা হতে চাও, তাই তুমি খেলো, তাই দাঁত কেলাও, তাই তুমি উচ্ছ্বসিত হও। তোমার উচ্ছ্বাসে ঢাকা পড়ে যায় সমগ্র পৃথিবীর যুদ্ধ, সমগ্র পৃথিবীর বালপনা, সমগ্র পৃথিবীর ধ্বংসের চেতনা। এসো, দাঁড়াও এই মানহারা মহাসাগরের কূলে, এই মানহারা সভ্যতার কূলে। দুহাত মেলে বলো, করজোড়ে বলো, আমিও মহাসাগর। আমার মস্তিষ্কের কোষ এই মহাকাশ, নক্ষত্ররাজি আমার নিউরন। আমার রক্ত এই মহাসাগর, আমার নিঃশ্বাস এই পৃথিবীর হাওয়া, আমার ব্রহ্মজ্ঞান এই মহাশূন্য, আমার শরীর এই বালুকা বেলা, এই সামুদ্রিক ফেনা আমার বীর্য। নতুন সভ্যতা আমি তৈরি করতে চাই এই বীর্য ধারায়। বারে বারে পৃথিবীর সাথে আমি মিলিত হই। হে পৃথিবী, হে মহাপৃথিবী, আমি তোমার সন্তান, আমি প্রেমিক তোমার। তোমার উপকূলে এসে আমি নতুন সভ্যতা তৈরি করি। আমি হেসে উঠি নটরাজের হাসি। আমার মহাকাশ মস্তিষ্কের নক্ষত্রেরা জলে নেবে, নতুন নক্ষত্র জন্মায়, নতুন মস্তিষ্ক চেতনায়, নতুন ন্যারেটিভ গল্প, তরঙ্গ সিগন্যাল খেলে যায়। আমি ঘুরে যাই রোটেশনে, আমি ঘুরে যাই কোঅ্যাক্সিয়াল মোশনে। আমি ঘুরতে থাকি জীবনের পর জীবন, অনেক আলোকবর্ষ পেরিয়ে। আমি কখনো শয়তান, কখনো ভগবান, কখনো মানব, কখনো কুকুর, কখনো কাঁকড়া, কখনো পোকা, কখনো বালুকা, কখনো বালিকা, কখনো লিঙ্গ, কখনো যোনি, কখনো জল,
কখনো হাওয়া, কখনো পঞ্চভূত, কখনো অধিভূত, কখনো অবধূত, কখনো বাউল, কখনো মক্সিস্ট, কখনো কি যেন হয়ে আমি ঘুরতে থাকি অনন্ত সময়ে, সময়হীন সময়ে, অনন্ত স্থানে, স্থানহীন স্থানে। আমি শূন্য, আমি অসীম, আমি মহাকাশ, আমি সসীম, আমি আকার, আমি নিরাকার, আমি সভ্যতার শুরু, আমি সভ্যতার শেষ, আমি দেশহীন বর্ডার, আমি দেশ, আমি সামগ্রিক চেতনা, আমি প্রচণ্ড ক্ষুদ্রতা। আমি তোমার পানে চেয়ে থাকি, আমি দেখতে পাই না তোমাকে। আমি অদ্বৈতভাবে তোমার পদ মারি, তুমি অদ্বৈতভাবে আমার পদ মারো। আমাদের মিলনে ভেসে যায় সাগর, ছেঁড়া বাল উঠতে থাকে সমগ্র ব্রহ্মাণ্ডে। আমার বীর্য ধারায় অসংখ্য মহাসাগর তৈরি হয়। আমার রক্তে মিশে যায় মহাসাগর, আমার রক্তে মিশে যায় মহাকাশ, আমার রক্তে মিশে যাও তুমি। আমার হৃৎস্পন্দনে সমুদ্রের স্পন্দন, আমার আকাশে মহাজগতের আকাশ, আকাশহীন আকাশে আমি উঠতে থাকি। আমি উড়ে যাই, অনেক দূরে উড়ে যাই। আমার পালক খসে খসে পড়ে, আমার পালক খসে তৈরি হয় গ্রহ। আমার মস্তিষ্কের কোষ একদিন ভেঙে যায়, ছড়িয়ে পড়ে, তৈরি হয় অসংখ্য সূর্যালোক, তৈরি হয় অসংখ্য সৌরজগৎ। আমি অসংখ্য, অসংখ্য, আমি অসীম, আমি সীমাহীন, আমি নম্বর সংখ্যার অতীত, আমি সামগ্রিক সংখ্যা, আমি অসীম, আমি অসীমতায় ডুবে থাকি, আমি অসীমতায় নিমজ্জিত, আমি অসীমতায় তরঙ্গায়িত, আমি শূন্যতায় নিমজ্জিত, আমি শূন্যতায় তরঙ্গায়িত। আমি তোমাতে বিলীন হয়ে যাই, তুমি আমাতে বিলীন হয়ে যাও। তুমি আমি মিলে এই সমগ্র মহাসাগর, মহাজগৎ, ব্রহ্মাণ্ড আমরা রচনা করি, আবার ভেঙে ফেলি। তুমি আমাকে ভেঙে ফেলো, আমি তোমাকে ভেঙে ফেলি। তুমি আমাকে ভুলে যাও, আমি তোমাকে ভুলে যাই। আমরা জীবনের ন্যারেটিভে বারবার মুখ থুবড়ে পড়ি। তুমি আমাকে টেনে তোলো, আমি তোমাকে টেনে তুলি। তুমি আমাকে টেনে তুলে পোঁদ মেরে আবার চলে যাও তোমার রাস্তায়। আমি তোমাকে টেনে তুলে পোঁদ মেরে ছিন্ন বিচ্ছিন্ন করে টুকরো করে তোমার পারমাণবিক বিশ্লেষণ করতে থাকি। তুমি আবার কাঁদতে থাকো আমার পায়ের কাছে বসে। আমি আবার নতজানু হয়ে সাষ্টাঙ্গে প্রণাম করি তোমায়। তোমাকে দেবী রূপে আবার বরণ করে আবার মহাকাশে ছুঁড়ে ফেলি এক রকেটের ল্যাজে বিধি। আর সমুদ্রের পারে তখন খেলা চলে তোমার আমার। সেই সমুদ্র, যে সমুদ্র তুমি, যে সমুদ্র আমি, যে সমুদ্র কিছু খেলা, কিছু তরঙ্গ, কিছু সময়, কিছু মুহূর্ত, যার বিশালতা বোঝার জন্যে তুমি আমি আবার মহাকাশের সামনে দাঁড়াই। মহাকাশ ধরতে পারি না, তাই সমুদ্রের জলে হুটোপুটি করি। তাই ফেনার পানে চেয়ে ফেনায়িত হয়ে ওঠে তোমার আমার চেতনা। এসো সমুদ্রের পানে চেয়ে হাসো, এসো তরঙ্গ হয়ে ওঠো।